কিছুক্ষণ আগেও পৃথিবীর রং টকটকে লাল ছিল, এখন ধূসর। প্যারিস থেকে ছুটে আসা বিধ্বংসী বুলেট ভেদ করে গেছে আমার পৃথিবী। তার সৌন্দর্য এখন লুপ্ত প্রায়। অথচ এই সৌন্দর্যকে ভালোবাসতে গিয়েই একদিন সেই কৈশোরোত্তীর্ণ জীবনে ভালোবেসেছিলাম তোমাকে। তোমার হাস্যোজ্জ্বল মুখ আমার যৌবনকে এগিয়ে নিচ্ছিল প্রতি পদে। এখন তুমি মৃত, কফিন ছেয়ে গেছে ফুলে ফুলে। আমার হৃদয় পাপড়ির স্পর্শ পাচ্ছ কি তুমি? তোমার জীবদ্দশায় তোমাকে ছুঁয়ে দেখার খুব ইচ্ছে ছিল আমার। ইচ্ছে ছিল তোমাকে খুব কাছে থেকে এক দৃষ্টে দেখার। চার্লসকে খুব হিংসে হতো আমার। না, তার সাথে আমার কোনো শত্রুতা ছিল না। ছিল না জমি জমা নিয়ে বিশ্বম্বার অথবা পদমর্যাদার লড়াই। তবুও হিংসে হতো তাকে, কারণ পৃথিবীর সবটুকু সৌন্দর্যকে সে আগলে রেখেছিল একাই, যেমন রাহু মাঝে মাঝে গ্রাস করে সবটুকু চাঁদকে। এরকমই মনে হতো আমার। এখন তুমি রাহু গ্রাসের ঊর্ধ্বে। আমি অভিসম্পাত করছি সেসব পাপারাজ্জিকে যারা তোমার পিছু নিয়েছিল আর ভীতা হরিণীর মতো তোমাকে ছুটতে বাধ্য করেছিল ত্রস্তে। পৃথিবী থেকে সৌন্দর্যের রেশটুকুও মুছে নিল ওরা। ওদের সর্বনাশ হোক। সে যুগের ক্লিওপেট্রাকে আমি দেখিনি কখনো, এমনকি ছবিতেও। শুধু তোমাকে দেখেছিলাম, আর তোমাকে দিয়েই সাজিয়েছিলাম আমার নিজস্ব কদর্য পৃথিবীকে। সৌন্দর্যের রং স্পর্শ করেছিল তাকে, টকটকে লাল সে রং। এখন তুমি নেই, পাপড়িগুলো গুটিয়ে আসছে। যৌবনের প্রতীক লাল রং মুছে গিয়ে আমার পৃথিবী এখন বিবর্ণ ধূসর। আমার পৃথিবী এখন বিবর্ণ ধূসর।